সো হেই ওয়েলকাম ব্যাক ওয়ান্স সেকেন্ড অন রেডস লাইফ। আজকের ভিডিওটা একটু বোরিং, আবার একটু প্যাথেটিকও, কারণ আমার বাইকের রেডিয়েটর সাডেনলি লিক করে। কোনাটা দেখতে পাচ্ছেন ভিজে আছে। এই কোনার ফার্স্টের যে প্লেটটা, এই প্লেটে একটা ছোট্ট লিক হয়। আর এটা খুবই স্বাভাবিক, গাড়ি বাইকের রেডিয়েটর যে কোনো সময় লিক হতে পারে। এটাতে যেমন ডানে বামে অথবা বাম থেকে ডানে কুলেন্ট পাস করে, আর উপরের থেকে নিচে যে শিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপ ডাউন করে, এগুলো হচ্ছে প্লেটগুলোকে সাপোর্ট করার জন্য আর বাতাস পাস হওয়ার জন্য। ইউজুয়ালি রেডিয়েটর মেটালের হয়, এটা যেমন অ্যালুমিনিয়ামের। সো ভিতরে যখন কুলেন্ট পাস করে তখন কিন্তু পাস হতে হতে ভিতরে একটু ক্ষয় হয়। আবার অনেক সময় ছোটো ছোটো বালুকণা বা ইটের কোনো এসেও কিন্তু বাড়ি লাগে। সেইগুলোর জন্য কিন্তু লিক হতেই পারে। আমার এটা হয়তো বা এরকমই কোনো একটা কারণে হয়েছে। সো এইটাকে আমরা রিপেয়ার করব। সো রিপেয়ার করার জন্য ফার্স্টে এখানে আগে বাতাস দিয়ে চেক করা হচ্ছে যে লিকটা কোন জায়গায়। তারপর এটাকে হিট দেওয়া হবে, কারণ আমরা এখানে গ্লু ইউজ করব। ইউজুয়ালি সবাই অ্যালুমিনিয়াম ঝালাই করে বা মেটাল ঝালাই করে, কিন্তু আমার এটা এমন একটা জায়গায় লিক, এখানে মেটাল ঝালাই বা অ্যালুমিনিয়াম ঝালাই করা যাবে না। সো এখানে গ্লু দিয়েই সলভ করতে হবে। আরেকটা বিষয়, এইটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন না। এটা হচ্ছে একটা টেম্পোরারি সলিউশন, যেটা আপনার যেই কয়দিন যায় মানে কপালের উপর ডিপেন্ড করে। সো আমিও সেটাই ট্রাই মারছি যে যে কয়দিন আমি চালাতে পারি চালাবো। যদি কখন আবার লিক হয় তাহলে এটা চেঞ্জ করতেই হবে, এছাড়া কোনো ওয়ে নাই। আর এখানে আমরা ইউজ করছি হচ্ছে পজিটিভ নেগেটিভ আঠা, যেটা সবাই চেনে এই নামে। সো আমরা এটা এখানে ইউজ করছি। সো এটা পুরোপুরি কিন্তু হার্ড হয়ে আসছে। তো এখন আমরা বাইকে সেট করব। সেট করে স্টার্ট দিয়ে দেখবো যে কোনো লিক আছে কিনা। যদি না থাকে তাহলে তো সলভড।